হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল রেসিপি বাই লিটা মুন। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমার এটা ফার্স্ট রেসিপি আজকে এই চ্যানেলে। তো আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লাগবে। তো আমি খুব ইজি ওয়েতে করে দেখানোর চেষ্টা করেছি আপনাদের। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি সেটা একদম ইজি ওয়েতে ঘরোয়া স্টাইলে চিকেন বিরিয়ানি রেসিপি। তো ফ্রেন্ডস, চলুন দেরি না করে দেখে নিচ্ছি রেসিপিটি। চিকেন বিরিয়ানি করার জন্য আমি খুব অল্প উপকরণ নিয়েছি, আর সেই উপকরণগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 500 গ্রাম পোলাওর চাল নিয়েছি, তারপরে নিয়েছি এখানে চিকেন 1.5 কেজির মতো, সলিড চিকেন 1.5 কেজি আছে এখানে। আর নিয়েছি 3টে আলু এভাবে টুকরো করে নিয়েছি। এখানে নিয়েছি 3 টেবিল চামচ আদা পেস্ট আর 3 টেবিল চামচ রসুন পেস্ট। তারপরে নিয়েছি এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া 2 চা চামচ করে। এখানে 2 চা চামচ নিয়েছি আমি বিরিয়ানি মশলা। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে আমি 6-7টা কাঁচা লঙ্কা ফালি করে নিয়েছি। এখানে 3 টেবিল চামচের মতো টক দই নিয়েছি, আর কিছু গোটা মশলা নিয়েছি, গরম মশলা। সেই গোটা গরম মশলাগুলো হচ্ছে তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ 3টে নিয়েছি, দারচিনি 2 টুকরো নিয়েছি, আর কিছু এলাচ নিয়েছি। আর সাথে আমার প্রয়োজন হচ্ছে ঘি, তারপরে সল্টটা হচ্ছে আপনাদের টেস্ট অনুযায়ী। চলুন, আর সাথে তো অবশ্যই লাগবে তেল। চলুন এবার আমরা রান্নায় চলে যাই। তো আমি এখানে একটি ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি, আর এখন আমি চুলোর আঁচটা দিয়ে দিলাম। আমি কিন্তু খুব সিম্পলভাবে এবং শর্টকাট ওয়েতে রান্নাটা দেখিয়ে দিচ্ছি, কোনো রকম ঝামেলা ছাড়াই। একদম হোমমেড টেস্টি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আমি এখানে 1/2 কাপের মতো সয়াবিন তেল দিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিব। এই যে আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটাকে আমি এখন সামান্য নাড়াচাড়া করে ভেজে নেব। আমি তেলটা যেহেতু গরমে দিন, তেলটা একটু কম ইউজ করব, আবার শেষটাতে ঘি ইউজ করব, এর জন্য তেলের পরিমাণটা কম দিয়েছি। আমি পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই পেঁয়াজ ভাজার মধ্যে এখন আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি একসাথে ভাজা ভাজা করে নেব। এখন এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আমি সল্ট, মানে লবণটা টেস্ট অনুযায়ী। তো আমি আমার টেস্ট অনুযায়ী লবণটা আপাতত দিয়ে নিলাম। পরে টেস্ট করে দেখব লবণটা ঠিক আছে কিনা, না হলে পরে আরেকবার আমি লবণ এখানে অ্যাড করে দিব। তো আমি এই পর্যায়ে চুলোর আঁচটা মিডিয়ামে রেখেছি, আর এখন এখানে অ্যাড করে দিচ্ছি ফালি করা কাঁচা মরিচ, সাথে দিচ্ছি আদা রসুন পেস্ট, তার সাথে দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এ পর্যায়ে আমি অ্যাড করে নিব সামান্য পানি। পানিটা অ্যাড করে দিলাম সামান্য। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি এখন খোলাই রাখবো, কোনো ঢাকনা ইউজ করব না, ঢাকনাটা আমি পরে ইউজ করব। মশলাগুলো কষে নিই। মশলা কষে এসেছে আর আমি এখন অ্যাড করে দিচ্ছি চিকেনটাকে অ্যাড করে দিচ্ছি। একদম পানি ঝরিয়ে ভালো করে চিকেনটা দিয়ে দিচ্ছি। ধোয়ার পরে দেখা যায় যে অনেক পানি থাকে, সেটাকে একটু ঝরিয়ে নিলে ভালো হয়। এই যে চিকেনটা অ্যাড করে এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 5 মিনিট পরে। এই যে সুন্দর মতো পানি চলে উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে কষানো হয়ে গেছে। এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি টক দই আর অ্যাড করে দিচ্ছি এই যে বিরিয়ানি মশলাটা দিয়ে আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। চিকেন বিরিয়ানির ক্ষেত্রে পানিটা অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এই মুহূর্তে আমি এই যে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আবার এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। আমি কিন্তু আমার চুলোর আঁচটা মিডিয়াম হিটে রেখেছি। আর এখানে আমি ঢাকনাটা 10 মিনিট পরে চলে আসছি খোলার জন্য। এই যে এখন এই পর্যায়ে আছে। এর মধ্যে আমি আবার কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। সেটা হচ্ছে আমি 2 চা চামচ গুঁড়ো দুধ ইউজ করব, ফুল ক্রিম গুঁড়ো দুধ। আর ইউজ করব হচ্ছে 1 চা চামচ চিনি। আমার চামচটা একটু ছোট, এটা যার জন্য আমি দুটো মানে 1 চা চামচ। তো আবার আমি এখানে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব পানিটা শুকানো পর্যন্ত। পানিটা শুকিয়ে যাবে, কষে যাবে টোটালি, তারপরে ফিরে আসছি। আলু আর চিকেন খুব সুন্দরভাবে হয়ে এসেছে। আর আমি এখন এই মুহূর্তে অ্যাড করে দিচ্ছি পোলাওর চাল। পোলাওর চালটা অ্যাড করে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এটা আমি 5 মিনিটের মতো হাই হিটে ভেজে নেব। 5 মিনিট পরে আবার ফিরে আসলাম। আর এদিকে চালটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পানি। আমি কিন্তু কোনো ফোটানো পানি ইউজ করছি না, আমি একদম ঠান্ডা পানি ইউজ করে নিচ্ছি। আর এখানে পানির হিসেবটা হচ্ছে, আপনি যেহেতু আমি 500 গ্রাম চাল নিয়েছি, মানে 2 পট চালে হিসেবে আসে 4 পট পানি। কিন্তু এখানে 3 পট পানি ইউজ করতে হবে, তা না হলে ঝরঝরা হবে না। এটাই হচ্ছে ট্রিক্স। কারণ অনেক সময় দেখা যায় পোলাওর চালটা একদম নতুন থাকে, তখন হয় কি ওই আপনার হয়ে যায়, বেশি নরম হয়ে যায়, পোলাওটা ঝরঝরা হয় না চালটা। হ্যাঁ, তো এর জন্য পানিটা সবসময় একটু কম ইউজ করতে হয়। তো আমি এখানে 3 পট পানি নিয়েছি।
যে এখন আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে খুব সুন্দর পানি ফুটে উঠেছে। আর এর মধ্যে লাস্ট যে ইনগ্রেডিয়েন্টস আমি অ্যাড করব সেটা হচ্ছে ঘি। আমি এখন ঘিটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে এর আগে চেক করে নিয়েছি লবণটা ঠিক আছে কিনা, ঝাল লবণ একদম পারফেক্ট আছে। তো এই পানিটা শুকানো পর্যন্ত আমি এভাবেই খোলা ছেড়ে দিব আর একটু জাস্ট নেড়ে নেব। পানিটা মোটামুটি শুকানো পর্যন্ত এভাবেই আমি খোলা রেখে ওয়েট করব। এই যে অনেকটাই হয়ে এসেছে। আর এখন এই মুহূর্তে আমি নাড়াচাড়া করে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর চুলোর আঁচটা এবার আমি একদম লোতে রাখবো। এখন এটা দমে হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এখন ঢাকনা খুলে দেখি বিরিয়ানিটা কতটুকু কি অবস্থা। এই যে হয়ে গেছে খুব ঝরঝরে সুন্দর চিকেন বিরিয়ানি। আমি এর মাঝখানে একবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে রেখে গিয়েছিলাম। তো এই তো হয়ে গেল খুব ঝরঝরে চিকেন বিরিয়ানি। চলুন ফিরে আসছি সার্ভ করার পরে। তো ফ্রেন্ডস, এই যে হয়ে গেল আমার চিকেন বিরিয়ানি। খুব ঝটপট ইজি ওয়েতে ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনাদের তৈরি করে দেখালাম চিকেন বিরিয়ানি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। আজকের জন্য আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট আদার্স রেসিপিতে।